Assalamu alaikum everyone, myself Jarin Tasnim Minti and welcome back to my YouTube channel. And আজকে তোমাদের সাথে আমার নিউ বার্ড ককাটেল এবং যার নাম রেখেছি ম্যারি ওইটার সাথে তোমাদেরকে ইন্ট্রোডিউস করিয়ে দিচ্ছি। সো বইটি না টেনে দেখতে থাকো আমার ফুল ব্লগ এবং ছোট নিউট্রাল ককাটেল বেবিদেরকে কীভাবে হ্যান্ড ফিড করতে হয় এবং হ্যান্ড ফিডেরও কিন্তু বিভিন্ন ডেফিনেশন থাকে, কিছু ভুল ত্রুটি থাকে, এগুলোই রাখছি আজকের ব্লগে। সো দেখতে থাকো এবং লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে আশা করছি। সো আমার নিউ ছোট্ট কিউট লিটল ফ্লাফি বার্ডটাকে বের করে নিলাম এবং যেহেতু ও নিউ এবং আমাদেরকেও আগে দেখেনি, আগে যার মালিকের কাছে ছিল এবং সে বলেছে পাখিটা কিন্তু খুবই ফ্রেন্ডলি এবং আমি তখনও এক্সপেক্ট করতে পারিনি যে আমি ওর কাছে কিন্তু নিউ মুখ, কিন্তু ও এতটা ফ্রেন্ডলিভাবে আমার শোল্ডারের দিকে এগিয়ে আসছিল এবং আমার সাথে পুরোটা মিশে যাচ্ছিল। আই ক্যান্ট বিলিভ যে নতুন পাখি তো আবার নিউট্রাল বেবি এতটা মিশুক হতে পারে। সো আমি ওর জন্য খাবার কিনতে গেলাম খিলগাঁও পেট শপে এবং খিলগাঁও পেট শপের সামনে কয়েকটা মরা মাছ দেখে আমার খুবই কষ্ট লাগলো, যেগুলো ওরা অ্যাকোরিয়াম থেকে বাইরে ফেলে দিয়েছে এবং জিজ্ঞাসা করলে জানা যায় ওরা নাকি মৃত মাছগুলোকেই ফেলে রেখেছে। এবং বছর কয়েক আগেও 2020 সালে আমি অনেক মাছ অ্যাকোরিয়ামে পালতাম, কিন্তু আনফর্চুনেটলি সবগুলো মাছ মারা গিয়েছে। সো এখন আর কোনো ফিশ পালি না, কিন্তু এই ফাইটার ফিশগুলো আমার ইমোশন এবং আমি এগুলোকে অনেক বেশি লাইক করি এবং যাই হোক আমার লাকে এগুলো বেশি দিন টিকে না। আমি এর আগেও নিয়েছি 3-4 পেয়ার নিয়েছি, কিন্তু আনফর্চুনেটলি সেগুলো বারবারই মারা যাচ্ছিলো এবং যেই সেলরের থেকে নিয়েছি তারাও বলছিল বারবার যে হয়তো আমার কোনো মানে ভুল ত্রুটি আছে ওদেরকে ফিট করানোর ক্ষেত্রে। যাই হোক পরে আমি এরপরে আর মাছ পালিনি এবং পুরো পেট শপে দেখছিলাম অনেক ভ্যারাইটিস বিভিন্ন খাবার ছিল, বিভিন্ন পেটের খাবার লাইক পার্সিয়ান ক্যাট, পার্সিয়ান ডগ, বিভিন্ন খাবার ছিল। সো আমার সবগুলো খাবারই মানে এখান থেকে নেওয়া, মানে সবগুলো বলতে আমার আরও 2টি পাখি আছে এবং তাদের নাম টুনটুনি টুকটুকি এবং আপনার মনে হয় তাদেরকে চেনেন না, খুব শীঘ্রই তাদের নিয়েও একটা ব্লগ করব। সো আজকে আমি ওর খাবার কিনতে যেহেতু চলে আসলাম এবং ওর মতোই কয়েকটা পাখি এখানে রেখেছে এবং ওরা খুবই টেক কেয়ার করে পাখিগুলোকে। দেখলাম ওরা হচ্ছে শীতকালে হিট দেওয়ার জন্য একটু লাইট দিয়ে রেখেছে বাল্বগুলো। সো এখানে আমি যে খাবারগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু আমার টুনটুনি বার্ড অনেক পছন্দ করে, সবগুলো না, যে কোনো একটি আইটেমের, এখানে ভ্যারাইটিস আইটেমের ছিল। সো আমি এরকম মানে দেখছিলাম এবং কিছু ফুটেজ নিয়েছিলাম এবং এগুলো হচ্ছে বিড়ালের খেলনা। হাসি পাচ্ছে না, কিন্তু এটাই সত্যি। বিড়ালের বিভিন্ন খেলনা লাইক ফিশ, তারপর হচ্ছে বিড়ালের সামনে দেয়, বিড়াল যেগুলোতে অনেক ছোটাছুটি করে, থাকে না যে প্লেফুল ক্যাট যেগুলো অনেক বেশি খেলাধুলা করতে পছন্দ করে, সেগুলোর জন্য এই শপটা বেস্ট হবে এবং যারা খিলগাঁও আছেন তাদেরকে আমি রেকমেন্ড করব এই শপ থেকে আর কি শপ করার জন্য, মানে শপিং করার জন্য আর কি। যাই হোক আমার নিউট্রাল বেবির জন্য আমি ওদেরকে বললাম যে ককাটেল নিউট্রাল বার্ড যেগুলোর বয়স 1 থেকে 2 মাস, ওগুলোর জন্য কোন ধরনের খাবারগুলো স্পেসিফিক কোন ধরনের খাবারগুলো খাওয়ানো যায়। সো দোকানদার ভাই আমাদেরকে রেকমেন্ড করলো যে এই খাবারটা। সো একটি বক্স থেকে আমাদেরকে তুলে দিচ্ছিল খাবারটি এবং ফুল বক্স দরকার নেই কারণ ওর বয়স অলরেডি 1.5 মাস এবং খুব বেশি বড়ও না আবার খুব বেশি ছোটও না এবং ও কিন্তু নিজে খেতে পারে না, ওকে হ্যান্ড ফিড করাতে হয়। সো আমরা এখানে কিছু পরিমাণ খাবার নিয়ে নিই এবং ওর উদ্দেশ্যে আবার রওনা করি। যে পাখিটা একা আছে, অনেকক্ষণ ধরে খায়নি এবং আমরা কিন্তু ওকে আনতে গিয়েছিলাম সেই সবুজবাগ থেকে, সবুজবাগ কালী মন্দির ওইদিকে। তো ওর অনেকটা শীত লেগেছে যেহেতু আজকে অনেকটা ফগি ওয়েদার, অনেক কোল্ড, এবং এরপর বাসায় এসে পড়লাম এবং আমরা শীতকালে পাখির যাতে কোনো ঠান্ডা না লাগে সেই জন্য কিছু হোমিও মেডিসিন কিনে নিয়েছি এবং এগুলো খেলে পাখিদের শরীর গরম থাকে এবং তেমন কোনো একটা ঠান্ডা লাগার আশঙ্কা থাকে না, যেহেতু ককাটেল বার্ডদের অনেক বেশি সেন্সিটিভ এবং ওদের একটুতেই ঠান্ডা লেগে যায়। সো একটু সাবধানে ওকে মানে বড় করতে হবে। যাই হোক আমরা এখানে কিছু পরিমাণ পানি গরম করে নিচ্ছি ওকে ফিট করানোর জন্য এবং যেই খাবারটা আজকে আনলাম সেগুলো একটি জারে রেখে দিচ্ছি এবং জারে রেখে দেওয়ার সময় একটা ভিডিও ফুটেজ তোমাদের জন্য রেখে দিচ্ছি। আমার এগুলো না গোছানোর কাজ করতে খুবই ভালো লাগে, কারণ দেখা যায় যে লিটল কোনো কিছু, লিটল জার, লিটল বার্ড, এই সব কিছুই আমার খুবই পছন্দ। আমার আগে 2টা বার্ড
টুনটুনি টুকটুকি ওরা কিন্তু এতটা ফ্রেন্ডলি না যতটা ফ্রেন্ডলি ম্যারিকে আমি দেখছি। এবং আমি যে এখন মানে এই খাবারটা মানে গুছিয়ে রাখছি, ঠিক তখনও ম্যারি খাঁচার ভিতর থেকে চিল্লাচিল্লি করছে। মানে ও এতটা টেম যে ও মানে খাঁচার ভিতরে থাকতেই চায় না, মানে সবসময় বাইরে থাকতে চায়। সো আমরাও ওকে বাইরেই রাখি, তেমন একটা ভিতরে রাখি না, জাস্ট ঘুমানোর সময় ওকে জাস্ট ভিতরে রাখছি। আজকে যেহেতু ফার্স্ট ডেট এবং যেহেতু বেবি সেহেতু অনেক অনেক বেশি ঘুমায়। যাই হোক, এখন আমি ওর খাবারটা প্রিপেয়ার করছি। 2 চামচ পরিমাণ গরম পানিতে আমি কিছু পরিমাণ ওর খাবারটা অ্যাড করছি এবং ওর খাবারটা কিন্তু আমরা সিরিঞ্জ দিয়ে ওকে খাওয়াতে হবে, যেহেতু ও নিউট্রাল বেবি বার্ড। সো আমি এখানে একদম লিকুইডও না একদম ঘনও না, এমন কনসিস্টেন্সিতে খাবারটা মেক করে ফেললাম এবং আরও কিছু পানি দিচ্ছি, কজ একটু ঘন হয়েছে। একটু যদি আবার লাইট করা যায় তাহলে বেবিটার জন্য আর কি ভালো। ওরাও ওদের আগের মালিকরা যেই সিরিঞ্জে করে খাইয়েছিল আমাদেরকেও সেই সিরিঞ্জই দিয়েছে এবং সিরিঞ্জে দিয়ে পাখিকে খাওয়ানোর আমার আগে কোনো এক্সপিরিয়েন্স ছিল না এবং গুগল করে আমি দেখলাম যে কীভাবে খাওয়ানো যায় না যায়। সো আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি এবং সবাই দোয়া করবেন। যাই হোক, ফার্স্ট টাইম ওকে যে খাওয়ানোর অভিজ্ঞতাটা সেটা আমার অনেক অনেক ভালো ছিল এবং যেটা আপনাদেরকে দেখিয়ে দেবো। খুব ভালোভাবে মিক্সড করছি যাতে কোনো লাম্পস না থাকে। এই তো কনসিস্টেন্সিটা না পাতলা না ঘন, একটি পারফেক্ট কনসিস্টেন্সিতে যখন এসে যাবে তখন আমি এটাকে সিরিঞ্জে করে নিয়ে নিয়েছি এবং পাখিটাকে একদম এটিকে খাইয়ে দিচ্ছি এবং বেবিটার খুব বেশি হয়তো ক্ষুধা লেগেছিল, ও খেয়েছে এবং 2 সিরিঞ্জ পাখিটাকে আমরা ফিড করলাম। ভিউয়ার্স, ইউ ক্যান সি পাখিটা এত হ্যাপি ছিল যে খাওয়ার পর সে মাথা নাড়িয়ে অলরেডি নাচানাচি শুরু করে দিয়েছিল। খুবই ফানি, খুবই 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 আনন্দ লাগছিল আমার কাছে। যাক, আমি ফার্স্ট টাইম ওকে মানে ফুলফিল খাইয়ে দিতে পেরেছি। সো অ্যাট লাস্ট আই এম সো স্যাটিসফাইড পাখিটাকে ঠিকভাবে রাখার জন্য বা পাখিটা টেক কেয়ার করার জন্য। সো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।